হ্যালো গাইস, থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা একটা 400 ওয়াটের মনো হ্যান্ডমেড অ্যাম্প্লিফায়ার। তো আগে যে অ্যাম্প্লিফায়ারগুলো করা হয়েছিল হ্যান্ডমেড অ্যাম্প্লিফায়ার মনো, সেম ফিচার্স এতেও দেওয়া আছে। তো ভেতরে কী কী পেয়ার পার্টস আছে চলো দেখাচ্ছি। দেখে না, সিডিআইএল এর 5200 ট্রানজিস্টার, আর এই পাশে আছে সিডিআইএল এর 1943 ট্রানজিস্টার। আর আমার যে অ্যাম্প্লিফায়ারগুলো হয় কোনো মার্কেট থেকে কেনা বোর্ড কিনে আমি অ্যাসেম্বল করি না, পুরো ব্ল্যাঙ্ক ভিরো বোর্ড কিনি, দিয়ে তাতে জেনুইন পেয়ার পার্টস দিয়ে কম্পোনেন্ট দিয়ে বোর্ডগুলো তৈরি হয়। এটা স্পিকার প্রোটেকশন বোর্ড, এটা 200 ওয়াট 2000 ওয়াট ড্রাইভার বোর্ড, এটা 2 ব্যান্ডের প্রেসার বোর্ড, এটা সামনে সে ভিউ মিটারের সার্কিট বোর্ড। আর এই যে ট্রান্সফর্মার দেখতে পাচ্ছ, নাসা কোম্পানি 100% কপার কোয়ালিটি গ্যারেন্টেড, মেড ইন কলকাতা। এর কত কি ভোল্টেজ আছে চলো দেখাচ্ছি। তো দেখে না কত কি ভোল্টেজ আছে, 45 0 45 প্লাস 40 0 40। এখানে একটা 80 ভোল্টের ক্যাপাসিটার দেখতে পাচ্ছ অরিজিনাল রুবিকনের। পেছনটা কেমন কি আছে ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছ আরসি সকেট করা আছে, ডিসি ফ্যান আছে, স্পিকার প্রোটেকশন আছে, আর P30 সকেট দেওয়া আছে, এখানে টার্মিনাল আছে। ভেতরে ফিনিশিংটা আবার দেখে না। তো চলো স্পিকারটা বাজিয়ে দেখি। তো চলো মেশিনটা অন করছি, দেখে না। মেশিনটা অন করলাম। এই প্রোটেক্ট থেকে মেশিনটা অ্যাক্টিভে চলে এলো। তো এবার চলো সাউন্ডটি দিয়ে দেখি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো মেশিনটা এতই যে প্রেসার যে স্পিকার নিতে পারছে না, বুঝলে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করব। যে এরকম হ্যান্ডমেড অ্যাম্প্লিফায়ারের ভিডিও পেতে হলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমার কাছে সারা বছর অফার থাকে, কার যদি কম বাজেটের অ্যাম্প্লিফায়ার লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর হ্যান্ডমেড স্পিকারও আমার কাছে পেয়ে যাবে। তো থ্যাংক ইউ।